বেটা দেখো কত সুন্দরভাবে সোনা বসে আছে। মিটকু উঠবে না। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি মিঠু সোনা খুব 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 ভালো আছি। মিট্টু তুমি যেখানে দেখো খুব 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 ভালো থেকো। আর এখন বাজে সকাল 6টা। এখন থেকে আমি আমার ব্লগ শুরু করছি। এই যে চান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। শরীরটা খুব একটা ভালো নেই। আর এই যে এখানে তোমরা দেখছো বাসন, এই বাসনগুলো সব ঠাকুরের বাসন, এগুলো ধুয়ে পরিষ্কার করে নেবো। আর ভাবছি মিঠু সোনাকে একটু আমি বাইরে বের করবো। তো চলো মিঠু সোনাকে বাইরে বের করে আর আমি ধরবো। মিঠু উড়িস না, হ্যাঁ? এই দেখো, এই দেখো মিঠু সোনা বাইরে বের হয়েছে। মিঠু চলো গাছের কাছে থাকবে, চলো মিঠকু। হ্যাঁ চলো, হ্যাঁ চলো চলো গাছে থাকবি, চলো হ্যাঁ গাছে বসবি, চলো ওখানে আমি ধুবো, চলো। হ্যাঁ মামি, মামি শোন না মামি, মিঠু মামি, উঠবে না? হ্যাঁ হ্যাঁ সোনা বেটা, চলো সোনা, দেখো সোনা বেটা, সোনা বেটা, এখানে বসে থাকবে তুমি। হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা, সোনা বেটা, সোনা বেটা। দেখো কি সুন্দর ভাবে বাবা বসে আছে। মিঠু এখানে বসে থাকবে, হ্যাঁ? আমি বাসনগুলো ধুই। হ্যাঁ বেটা। একটা কাক ডাকছে, সেই সঙ্গে সঙ্গে মিঠু ডাকতে শুরু করছে, দেখো। হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা। কি সুন্দর ভাবে বসে আছে, দেখো। দেখো তুমি ব্যাগটা বার করে দেখি। মিঠু সোনা দেখো কত সুন্দর ভাবে বাবা সোনা আমার বসে আছে। মিঠকু, মিঠকু রে, মিঠু, মিঠু চলো গাছে থাকবে, চলো গাছে উঠবে, চলো চলো পেয়ারা গাছে, পেয়ারা গাছে যাবে, চলো পেয়ারা গাছে চলো। আমার মিঠু সোনা কোথায় থাকবে? এখানে দেখো, চলো এই গাছে থাকো। হ্যাঁ চলো এখানে থাকো, তুমি পালাবে না, হ্যাঁ হ্যাঁ।
এখানে থাকবে, হ্যাঁ, কোথাও যাবে না। সোনা মিঠু, হ্যাঁ বেটা, দেখো থাকবে, হ্যাঁ। মিটকু সোনা, মিটকু সোনা, মিট্টু রে, মিট্টু রে, হ্যাঁ বেটা, हाँ बेटा, मिठू, हाँ बेटा, सोना मिठू बेटा, मिठू रे, हाँ बेटा, तू बेटा, देख कत सुंदर भावे सोना बसे আছে। मिठू उड़बे ना, मिठू मिठू मिठू, ए मिठू एदिके एदिके, चलो चलो मिठू, चलो मिठू एदिके आइस, एदिके आइस। हाँ कोई देखी देखी मिठू के, देखी देखी देखी, सोना सोना सोना, मिठू सोना, बाबा रे सोना देखा इच्छा नहीं तुम्हारे। हाँ चलो देख, हाँ सोना मिठू, चलो এই দেখো সোনা মিঠু, দেখো দেখো দেখো, এই দেখো এরা কোথায় আছে গো সোনা, এই দেখো। सोना मिठू, चलो मिठू, चलो मिठू, सोना चलो। देख बाबू এখানে বসে থাকো, আমি বাসনগুলো ধুই। হ্যাঁ বেটা চলো আমার কাছে বসে থাকো। হ্যাঁ বেটা চলো এখানে বসে, এখানে বসে, এখানে বসে, চলো। চলো তো এই যে মিঠুকে স্নান করাবো বলে আমি নিম পাতা সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। এই দেখো দিয়ে দিই, উপরে দিয়ে সেদ্ধ দিই। তো এইভাবে খুব ভালোভাবে আমি ফুটিয়ে নিচ্ছি। তো এই দেখো নিম পাতা আমি নিয়ে এসেছি, আর মিঠু সোনা আমার স্নান করবে। এই দেখো আমি নিম পাতা জল দিয়ে একটু ভালো করে ঠান্ডা করে নেব। আর এই দেখো মিঠু, আর এই দেখো এখানে আমি হলুদ নিয়ে এসেছি। এই জলের উপর দিয়ে নিম পাতাকে আমি ভালো করে ঠান্ডা করে নেব। দেখো মিঠু স্নান করবে, মিঠু মিঠু রে, আর এই যে তোমাদের রেখে দিচ্ছি, এখানে ডিম ভাজা বসানো হচ্ছে, এখানে বেগুনের সবজি, আর এখানে দিচ্ছি
হচ্ছে আলু ভাজা, এখানে ডাল, ভাত হয়ে গেছে। তো খুব তাড়াতাড়ি করে রান্না করলাম। আর এখন বাজে 1:45। আর মিঠু শোনা এই যে ভেতরে মোবাইল দেখছে, পরে চলে গেল। ওখানে ছিল অনেকক্ষণ ধরে, তারপর চলে গেল। আর মিঠু সোনা তো এখন মোবাইল দেখতে ব্যস্ত। ওকে খাবার খাওয়ার জন্য আমি নিয়ে যেতে চাইছি, ও কোনো মতে যেতে চাইছে না। দেখো এই যে এতক্ষণে খাওয়া দাওয়ার পর আমি এলাম। আর এই দেখো অনেকক্ষণ ধরে মিটকু আমার ভিডিও দেখছিল, এই যে প্যারট ভিডিও। তো অনেকক্ষণ থেকে দেখছে। আর যেই আমি ভিডিও বানাতে গেলাম সেই মিটকু ভিডিও বানাবার জন্য অস্থির। দেখছো, তোমাদের দেখে পা চুলকাচ্ছে। দেখো দেখো মিট্টু কোথায় এসছে সোনা। মিটকু রে, না যাবে না, ও মা টিপ না। হ্যাঁ এই দেখো বাবু শশা খাবে রে, আমাদের সোনা শশা খাবে। দেখো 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 শশা বাবু শশা খাবে। হ্যাঁ বাবু আমাদের শশা খায়। দেখো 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 মিটকু মিটকু। এই দেখো মিট্টু বাবা কোথায় যাই সোনা। আরে মিঠু শশা দেখাচ্ছে, এই দেখ শশা। এগুলো খাইতে নেই সোনা। চলো বেগুন খাবে। এই দেখো বেগুন গেছে, বেগুন খাবে সোনা আমার। হ্যাঁ দেখো বেগুন গেছে, বেগুন খাবে। ও মিটকু চলো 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 এখানে দেখো। হ্যাঁ সোনা মিঠু, চলো বেগুন দেখো কত এই দেখো চলো বসবে, বেগুন গাছে। মিটকু তোর গাছে বসতে ভালো লাগছে না? এই মিটকু চলো। মিঠু তাই করবি, চলো চলো ঘর যাবে চলো। মিটু রে মিটু সোনা সোনা সোনা। চলো শশা খাবে চলো।
বেগুন ফুল খাবে বেগুন ফুল এর মারতে আসছে কি হলো বল আয় দেখ দেখ মিঠু দেখ দেখ ইয়ার দিক দেখ তো আয় আয় তোরা খাই দিস এই বেগুনে জলে দিয়ে হবে না কালকে দিলি কি হলো ভিডিও বানাইতে সব বাচ্চা হ্যাঁ দেখ মিঠু যাবে মিঠু যাবে মিটকু মিটকু রে চলে যাবিস তুই যে বল চ অনেকক্ষণ থাকলিস এই মিটকু হ্যাঁ মিটু শশা খাবে মিটু দেখ রাগ হয়ে গেল মিটু ও মা চলো শশা কাটি দেবো চল চলো তোমার শশা কাটি দেবো ধুয়ে দি দাঁড়া শশা দেবো আর সোনাকে মা শশা কেটে দিব আমার চুনের ছোচা খাবে খাবে না শশা বাগানের শশা হ্যাঁ মিঠু সোনা আমার বাগান থেকে শশা নিয়ে এসছে চল একটু কেটে দি মিটকু শশা খাবি রে ও মিটকু মিঠু রে না মিঠু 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 তোমার শশা লাও দেখো তো শশা কি রে মিঠু এই মিটকু বেলের কাঁচা বেলের বীজটা খাবে পাকা বেলও নয় বেলগুলো পাকিয়ে গেছে নাকি এইটা খা এইটা খা এইটা খা ওটা কাটতে পারবি তুই বেলের বীজ খাবে মিটকু উফ চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি মিঠু সোনা কি করছে তো মিঠু সোনা তো ঘুমিয়ে আছে এই দেখো টিপ পড়েছিলাম টিপ মিঠু সোনা খুলে ফেলে দিয়েছে আর আস্তে আস্তে কথা বলেছে মিঠু সোনা আছে ওকে যেন এখানে ঘুমিয়ে গেছে নিজে কিন্তু কীভাবে দেখা যাচ্ছে না ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি এই চেয়ারের উপর ওড়না দিয়ে ওকে বসিয়ে দেওয়া ও বসেছিল তখন থেকে চলে এসে এই দেখ মিটকু ঘুমাচ্ছিস ঘুমা পরে খাবার খাইয়ে দিবি হ্যাঁ এখন আমার খাবার বানানো হয়নি খাবার বানিয়ে নেব তো ভিডিওটি আর আমি বড় করছি না কত বড় হয়ে গেছে এবার আমি খুব ছোট ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করব তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি নমস্কার ভালো থেকো সুস্থ থেকো সবাইকে ভালো রাখো মিঠু সোনায় যদি আমার আওয়াজ পাচ্ছে এখন হয়তো বেরিয়ে আসবার ইচ্ছে নেই আর দেখতে হচ্ছে সব ধুলোবালি আমার ভরে গেছে এটা একটু গুছিয়ে নেবে জিনিসগুলো তারপর আমি রান্নাবান্না রাত্রে শুরু করব তো চলো ভিডিওটা এখানে আমি শেষ করছি নমস্কার আজকে কাঁচা আম নিয়ে এসছে সেই কাঁচা আমের চাটনি